হে গাইস, ফিরে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর গাইস, দেখতে পাচ্ছ আমি কিন্তু রয়েছি একটি বাগানে। আর এখান থেকে আমি বেশ কিছু টয় ভেহিকলস কালেক্ট করব। আর এই যে দেখা যাচ্ছে একটা রেড কালারের বাস্কেট। ওয়াও গাইস, দেখো তার পাশে কিন্তু আমি ভেহিকলস দেখতে পাচ্ছি। ওয়াও, তার পাশে কিন্তু পেয়ে গেলাম একটি মিক্সার ট্রাক। রেড কালার মিক্সার ট্রাক। ছয়টি চাকা রয়েছে এই মিক্সার ট্রাকটার মধ্যে। দেখো গাইস, খুবই অসাধারণ। আর ডিজাইনটা কিন্তু এক কথায় অনেক সুন্দর। তো গাইস, আমি এই মিক্সার ট্রাকটাকে আমার এই বাস্কেটটার মধ্যে নিয়ে আমি সামনের দিকটাতে দেখতে পাচ্ছি একটা মেটাল বডির ডাবল ডেকার বাস। ওয়াও গাইস, দেখো ইয়েলো কালার মেটাল বডির ডাবল ডেকার বাস, ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ একটি ডাবল ডেকার বাস। আর দেখতে পাচ্ছ এটার মধ্যে কিন্তু রয়েছে চারটি চাকা। খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি মেটাল বডি ডাবল ডেকার বাস। তো গাইস, আমি এই ডাবল ডেকার বাসটাকে এই বাস্কেটটার মধ্যে নিয়ে, আর দেখো গাইস, এই দিকটাতে কিন্তু পেয়ে গেলাম একটা হোয়াইট কালারের। আর এটার মধ্যে কিন্তু বেশ কিছু কালার রয়েছে, হোয়াইট, ব্লু, স্কাই ব্লু। দেখো গাইস, খুবই সুন্দর, ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ একটি চার চাকার ট্যুর বাস। ওয়াও, খুবই সুন্দর। এই দিকটা দিয়ে কিন্তু ভিতরে ঢোকার জন্য দরজা রয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি মেটাল বডির বাস। দেখো গাইস, খুবই চমৎকার দেখতে। তো গাইস, আমি এই বাসটাকে নিয়ে আর দেখব কোথায় কি রয়েছে। ওয়াও গাইস, দেখো, ইয়েস, এই দিকটাতে কিন্তু পেয়ে গেলাম একটি মেটাল বডির অ্যাম্বুলেন্স কার। ওয়াও, এই কথায় অসাধারণ একটি অ্যাম্বুলেন্স কার। দেখো গাইস, তোমাদেরও পছন্দ হবে। এটা এটা তো আমার পছন্দ হয়েছে। দেখো গাইস, খুবই সুন্দর একটি মেটাল বডির অ্যাম্বুলেন্স কার। খুবই সুন্দর, খুবই অসাধারণ দেখতে এই মেটাল বডির বাসটা। দেখো গাইস, ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ চার চাকা রয়েছে এই অ্যাম্বুলেন্স কারটার মধ্যে। তো গাইস, এইটাকে রেখে আর এই দিকটাতে কিন্তু পেয়ে গেলাম গাছের গোড়ার উপরে একটা ডাবল ডেকার বাস। দেখো, ওয়াও বাস, ওয়াও গাইস, দেখো মিউজিক রয়েছে ভিতরে। খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি ডাবল ডেকার বাস। আর গাইস, এটার মধ্যে কিন্তু রয়েছে চারটি চাকা। এই কথায় অসাধারণ, খুবই ভালো মানের একটি ডাবল ডেকার বাস। তো গাইস, এই বাসটাকে আমার বাস্কেটটার মধ্যে কালেক্ট করে নিলাম। আর দেখি সামনের দিকটাতে গাইস, দেখো দূর থেকে জানি তোমরা কি যেন একটা দেখতে পাচ্ছ। ওয়াও ওয়াও গাইস, দেখো আটটি চাকা রয়েছে, আটটি চাকা রয়েছে এই ফায়ার ইঞ্জিন ট্রাকটার মধ্যে। দেখো রেড, সিলভার, আর লোয়ার পার্টটাতে কিন্তু রয়েছে ব্ল্যাক। ওয়াও, সব মিলিয়ে অসাধারণ, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। তো গাইস, সব মিলিয়ে খুবই ভালো লেগেছে আমার এই ফায়ার ইঞ্জিন ট্রাকটা। তো গাইস, আমি এই ফায়ার ইঞ্জিন ট্রাকটাকে আমার এই বাস্কেটটার মধ্যে নিয়ে আর দেখব। গাইস, অলরেডি কিন্তু আমি দেখে ফেলেছি একটা মিক্সার ট্রাক। এটাও কিন্তু আটটি চাকা রয়েছে এই মিক্সার ট্রাকটার মধ্যে। দেখো, খুবই সুন্দর, কালারটা কিন্তু একেবারে অসাধারণ, একটু ভিন্ন ধরনের কালার দিয়ে তৈরি করা হয়েছে এই মিক্সার ট্রাকটা। দেখো, খুবই বড় সড়ো সাইজের, খুবই ভালো মানের প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে এই মিক্সার ট্রাকটা। তো গাইস, এই মিক্সার ট্রাকটাকে আমি নিয়ে আর এই দিকটাতে কিন্তু আমি দেখে ফেলেছি একটা ট্যাঙ্কার। ওয়াও, অরেঞ্জ অরেঞ্জ হোয়াইট, খুবই অরেঞ্জ হোয়াইট ব্ল্যাক কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি ট্যাঙ্কার। ওয়াও গাইস, বেশ সুন্দর কিন্তু এই ট্যাঙ্কারটা। ছয়টি চাকা রয়েছে এই ট্যাঙ্কারটার মধ্যে। তো গাইস, এটাকেও নিয়ে দেখব। ওয়াও গাইস, দেখো একটা গাছের উপরে কিন্তু রয়েছে একটা বিগ সাইজের ফায়ার রেস্কিউ ট্রাক। ওয়াও, খুবই চমৎকার একটি ফায়ার রেস্কিউ ট্রাক। দেখো গাইস, রেড সিলভার কালার কম্বিনেশনে খুবই চমৎকার একটি ফায়ার রেস্কিউ ট্রাক। তো গাইস, এই ট্রাকটাকে নিয়ে, ইয়েস গাইস, সর্বশেষ কিন্তু রয়েছে এই মেটাল বডির বাসটা। দেখো,
এটাও কিন্তু চারটি চাকা রয়েছে, দেখো খুবই সুন্দর। ওয়াও, এটার মধ্যে কিন্তু মিউজিক রয়েছে। আর দেখো এখানে কিন্তু কিছু কার্টুনের ছবি দেওয়া হয়েছে। খুবই সুন্দর, খুবই ভালো মানের একটি বাস। তো গাইস, আমি কিন্তু আমার সবগুলো টয় ভেহিকলস কে করে ইন্ট্রোডিউস করে দিয়েছি। তো গাইস, ভিডিওটি আজকে এ পর্যন্তই, দেখাবে পরবর্তী আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, আল্লাহ হাফেজ।